দক্ষিণে বন্দনা করলাম ক্ষীর নদী সাগর, এই দুনিয়া জন্ম নিল যাহার ভিতর, ভাইরে যাহার ভিতর, ভাইরে যাহার ভিতর। বেদে বন্দনা করলাম সূর্যের ভানুস্বর, একদিকে উদয় গো ভানু, সৌদিকে ফসল, ভাইরে সৌদিকে ফসল, ভাইরে সৌদিকে ফসল। পশ্চিমে বন্দনা করলাম মক্কা মদিস্থান, দেশে জানাই আমি সবে গেছিলাম, ভাইরে সবে গেছিলাম, ভাইরে সবে গেছিলাম। তাই সবাই মিলে মানুষের গান, যাহার কথায় আসে মনে কুরআন কুরআন, ভাইরে কুরআন কুরআন, ভাইরে কুরআন কুরআন। শ্রীকৃষ্ণের দোয়া আমাদের এই ব্যাপার স্যাপার দেখে আপনাদের মনে কিবা একটা প্রশ্ন দেখা দিল, আমরা কারা, কোত্থেকে এসি? এসি গো বাবু, আমরা এসি ওই নকশিকাতার মাঠ থেকে। বড় বড় দুঃখের কথা বাবু, এই যত শুনবেন আর দেখবেন ততই টনটন টনটন করে উঠবে বুকখান। এতক্ষণে কিবা জানতে আপনাকে সাহা দিতেছে গো বাবু। কোথায় কোথায় ওই নকশিকাতার মাঠখান, কোথায় বলবো, সব বলবো বাবু। তবে আপনারাও ওই আপনার মুন্ডারে কিছুটা জিজ্ঞাসাবাদ করেন, দেখবেন ঠিক ঠাওর পাইয়া দেবেন। গায়ের মানুষ আমরা, এই সাদা মাটা চাল চলন, তবু এই ভদ্রলোকের ঠাইয়া এই কথাবার্তা চাল চলনে আমাদের তারটা কিছুটা বেতাল হয়ে যাচ্ছে বাবু। তবু ওই মুন্ডারে অনেক বুঝে সুইজে সাহসে বল করেও এই আপনাকে ওই আসরে আমাকে সাদের নকশিকাতার মাঠখান মেলে ধরতেছি গো বাবু। আমরা সবাই চাষি, এই নকশিকাতার নকশায় ফুটে উঠেছে আমাদের জীবনের করুণ কাহিনী। যে বাঁশের বাঁশিতে আমাদের জীবনের গান বেজে উঠে, সেই বাঁশেরই লাঠিতে কিন্তু না, এখনো নয় তাদের কথা। এই মাটি চাষির মূলধন, এ কথা কে না জানে বাবুরা। তবু এই মূলদণ্ডে নিয়েই চাষিদের জীবন সংগ্রামে সইতে হয় কতই না দুঃসহ যন্ত্রণা। এই যন্ত্রণার বিরুদ্ধে ক্ষণে ক্ষণে শোনা যায় ওই চোট বাঁধা চাষিদের অসহায় সংগ্রামী আত্মনাদ। ওই আত্মপ্রতিবাদ এখন আমাদের বিধাতার বিরুদ্ধে। কারণ ফাগুন গিয়া চৈত্র ভীষণ খরায়
দে আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই আল্লাহ মেঘ দে আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই আল্লাহ মেঘ দে আসমান হইল টুডা টুডা জমিন হইল ফাডা মেঘ রাজা ঘুমাইয়া রইছে মেঘ দিব তোরে কেডা আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই আল্লাহ মেঘ দে আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই আল্লাহ মেঘ দে আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই আল্লাহ মেঘ দে আল্লাহ আকাশে নাই মেঘের সিডা জমিন হইল ফাটা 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 মাঠে গরুর পা পড়ে না ভয়ে দোলের বীজ রইল ডোলে জোলায় লুটায় দুলার পরে হায় রে লাঙ্গলেতে বর্ষা ধরে তবে অন্তত এইটুকু তো দিতেই হইল মা রোষ থেকে নিজেদের বাঁচাতে গোটা গায়ের কি অসহায় আকুতি মাসে ফসলের বান ডাকতে না পারলে কি বাসে দেশের ফরান না বাসে চাষির ফরান ওই চাষির রক্ত শোষে যারা ওই রক্ত জল করা ফসল গুদামজাত করে ফুলে ফেটে উঠে যারা কিন্তু না এখনো নয় তাদের আমরা দেখেছি জীবনে জীবন মিশিয়ে ফলানে ফলার মিশিয়ে জীবন সংগ্রামে যখন বেঁচে উঠে সারা গ্রাম ওই বিধাতা সুবিধা করে তখন তত্ত্ব সেই ভারতেই উঠেছিল এই রাজার মন বলে মাঠ ফসলে বইয়ে উঠেছিল কিন্তু এই ভরে ওঠার মধ্যেই চাষিদের নরমরে জীবনে নেমে এলো আর তীব্র ভাষা ওই সংসদ আওয়াজ ওই এক বারণ মন্ত্র আশিমের যাওয়া তুফান বাবুরা এই জলের কেরামতে তোমরা একটু আমাকে
নিশ্চয় একটা আমাকে মাথা বিচার খাইতাম বড় গর্ব এই একটা নেই আমরা কত গর্বাটি জানতে একটা নেই সবাই এলো আমরা রূপাই বিষয় করতাম এইবার কি উপায় কেমন রাখছো তোর পোষায় কি ওই গোসা করছে কেন না না গোসা টোসা কিছু না ওই মা কোথায় মা আরে ঘুর মা বাইন না দিছে সিরা সিরা ওই বাস কাটতাম যাবো কিনা ওই রুষাই ঘরে গেলে গিয়া তাহলে সিরা খেয়ে লাগবে বুঝি না মানে ওই ওই গায়ে যাবো কিনা ওই গা মানে না দক্ষিণ ওই যে আর ওইতে ওই যে ওইতে আমি তো কিছুই দেখি না আরে ওই ওই যে দেখা যায় ছাওয়া ছাওয়া বাসবন ওই যে ও ওই গা মানে ওই সাজু সুন্দরীর গা না মানে ওই আর যাও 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 যদি ভাবে মজে মন কি বৃন্দাবন আর কি বাসবন বাসবন ওই যে ছাওয়া ছাওয়া সুন্দর বাসগুলান সব হেলে দুইলে আছে আরে হোক না ভিনগা যত ভালো বাস করে কুড়াও গো সোনার মেয়ে শুকনো গাছের ডাল শুকনো আমার প্রাণ নিয়ে যাও দিও আখার চাল শুকনো করে কুড়াও মেয়ে কোমর হাতে লাগে লাগে তোমায় যারা পাঠায় বনে বোঝেনি কেন আগে আগে সাজু সাজু ওলো সাজু আয় তো দেখি মা নদ বেঁধে দে তোর নাকে ও কেলা ওই বাস ধারে খাড়িয়ে কে আরে রূপাই না ঠিক করে ফেলেছি চিনে ফেলেছি বহুকাল বাসি বাসা এদিকে আমি যে তোর খালাম মারে ও ও তাও জানো না বুঝি বাসা ওই মুল্লা বাড়ি আচ্ছা তোর মার কাছে গিয়ে খোঁজ নিয়ে জানবি দেশে আচ্ছা আচ্ছা কি আবার আরে আমি যে তোর মার ছোটবেলায় শুই রে খেলার সাথে তাতে ইহানে কি করস ওই বাস কাটতে পারছি ও রুষে ঘরে লেগে ও তো বাস কাটটা খাওয়া দাওয়া করবি কই খাওয়া মানে খাওয়া আছে কই আছে কি আছে এই বাইলে দিছে মা চিরা ও মা কই কি রে বেটা দেহি ফিরা তো মুখখান আমি তো খালা থাকতে তুই থাকবি বোকা পরে শুনুক তোর মা আর বসা পড়া দোষাদোষি করুক আমার না হইব না শাশু তুই বাড়ি গিয়া বড় মোরগটারে ধরসা আমি হেগাও থিকা এখানে বুঝলিয়া না আর দেরি না যাও বাবা শাশুর লগে বাড়ি যাই ও শাশু ওরে নিয়ে যা রূপা ভাই গো আসলে যা হবার তাই হতে চললো আপনাদের মন যা বুঝলো হ্যাঁ গো বাবু ওই খালার বাড়ির এমন খানা আর জুটবে কোথায় বাবু গো ওই খানা বুঝি মেলেছে ডানা মনে কিসে কি হয় কে জানে কেউ জানে না
কেউ জানে না। এ যার জানার সে নিজেই কি জানে, তাই ওই জানতে পারলো না রূপাইয়ের মাও। কিন্তু এইটুকু টের পেয়ে গেলেন এই ছেলের যেন কি হয়ে গেল এরই মধ্যে। রূপাই, ও রূপাই, ওরে শোন, তোর কি হয়েছে আমার একটু খুইলা কত না। কি রে অমন কইরা বইয়া রইলি কেন? মার পরাণের ব্যথা তোর পরাণে বাজে না রে বুঝি পাশান? ক আমারে সব খুইলা ক। এই যে বাঁশ কাটতে গেলি তারপর থেকে মুখে দানা রসে না, গায়ে কাম বসে না, মার পরাণে কি করে শোয় রে বা? হায় দুপুরে বাঁশ গাছের নিচে তবে কি চিনে ফেলতে? না না, আমার কলিজার ধন আমি কেউরে কেড়ে নিতে দেবো না। আমি এখনই এই গাঁও থেকে ও জানো জিন পেরেতে কিছু ডর নেই রে বা। মার গিরাই এই আমি তু দিয়ে গেলাম, তু তু তু। পূজার কথা শোনার আল্লাহ উঠে মন, শুক্ল রূপাই খালার বাড়ি খুঁজতে উজাগন, ওহে খুঁজতে উজাগন। কথা শোনার আল্লাহ উঠে মন, শুক্ল রূপাই খালার বাড়ি খুঁজতে উজাগন, বাইরে খুঁজতে উজাগন, বাইরে খুঁজতে উজাগন, বাইরে খুঁজতে উজাগন, বাইরে খুঁজতে উজাগন। রূপাই খালাম্মা। রূপাই, ও মা, তুমি দেখি ভালো। তোমার জ্বর হয়েছে পাড়ে আমার কারাই জ্বর, খুব জ্বর। তুমি তো হাই এও কয় কারাই জ্বরে রোসে না অন্ন খাওন খোঁজো ভিন্ন কোনো যা জ্বরের মুখে ধরবো মন। খুঁজছে খাওয়ান পাওয়া গেলাম কিনা দইরা লই আইলাম। এই এই গজা। ওরে বালাই বালাই, আমার জ্বর হইব কেন পাগলা? কি মজাই না করলি রে তুই। হ্যাঁ রে, জ্বরে কি কেউ মজা খাই রে? কি রে রূপা চুপ করে রইলে যে? খায় না বুঝি, জ্বরে যদি না খায় গজা তবে হইল আবার আচ্ছা সাজা। কেন সাজা হইব কেন? কি আমার দোষ জ্বরে যে গজা খায় না? তারা আমি কি জানি? আমার জ্বর কইলাম যে জ্বরই হয় নাই। হয় নাই কিন্তু খালা হইতে কতক্ষণ? কি করি রে বলেন তো? আমার জ্বর হইব কেন? জ্বর হইব তো ওই গাছ না জ্বরের বড় মোল্লার। ধন দৌলতের অভাব নাই, জন মানবের অভাব নাই। কই জ্বর তার কাছে খাসে না কেন? লাঠি দিয়া যেমন চাষিদারে ঠেঙায় রাখছে, এমন জ্বর জারিও ঠেঙায় রাখছে। তা আমি কি করে জানুম? আমার কইলো কেন কানাই? তো এখন আমি কি করি? গজা গুলানের কি করি? কি করবি আবার? ওরে সাজু সাজু কও, এই বাজার কাছ থেকে গজা গোলান খায়া দেখ তো কেমন মজা। মনের বসিতে কানা কানি গুনগুনান শূন্য পথে ঘাটেতে, কিন্তু পাড়া পশিতে গাছ মনের বসিতে কানা কানি গুনগুনান চলো পথে ঘাটেতে। লাজুক ধনের হিয়ার কথা লাজুক ধনের হিয়ার কথা কালা সানের মনের কথা বলছে কেন বাসিতে, বলছে পাড়া পশিতে
বসিতে বলছে গানের বসিতে আমি কি দেখলাম? আমি সইতে পারি না। মোর দরে তুমি আর ব্যথা সইও না কন্যা, মোর দরে তুমি আর ব্যথা সইও না, মোর দরে তুমি আর ব্যথা সইও না।
বেচো কিনা কানের মাথা, কানে কিছু যায় না কথা। কইতে চাও কি কথা? শুনি আসল কথা। কই তোর রূপাই কথা। ও খেদির মা, টুনির ফুফু, জনে জনে কি যে কয়, কথা নাই কোনো মাথা। বুঝছো তুমি কথা? তোর রূপাই নামে রোডছে গায়ে যাতা। আমরাও তো কই সোনার কলি ছেলে রূপাই, তার নামে রটনা। আমি ওসব মাথা মুন্ডু বুঝি না, লাগে আমার ঘুম। সোনার টুকরো ছেলে আমার, কি কথা কয় কে ওই হারামখোর? কে না জানে কথা না, বাড়াইস না কালা। কেমনে মা তুই হইলি কালা? হায় রে আল্লাহ আল্লাহ। ওই পাড়ার ওই ডাঙর চুরি শেখের বাড়ি সাজু, তারে কেন গয়রা দিছে তোর ছেলালো বাজু। ওই ঢাকাই শাড়ি কিনা দিছে দিছে গয়রা হাসুলি। এত কইরা কেন রাখলি শাদির বাকি? কদিন না কইছি তোমারে, একটা কথা কইও না। তামু কথা সাদা কথা সাদা। দেও দেও কই আইছি ওই পাড়ার ওই দুখাই মিয়া এই ঘরটারিতে ফাঁকা সাজু লোকেই লাগা বিয়া লাগুক যত টাকা এ কথা দে ফাঁকা কশুনি। আচ্ছা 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 আয় রে আয় দুখাই মিয়া সত্যি কাছে না কই শাস্ত্র লাগা বিয়া সকালে সাজুর বাবা, সাজুর বাবা, আরে গটু আরে দুখাই নিয়া এ বলিব শুনে লাগবে তা ঘুরপা খইলা সাত পা। আরে আয়ো কাছে কথা আছে, লম্বা ঘন্টা টাইম পিছে আইছি দইরা বো গমিয়া। এই জান দাও, পানি দাও, তামুক দাও। এই নাও। আস্তে টানো, ধীরে টানো। বুঝলে ও সাজুর মা গো, কিছুই তো কইলে না, তো বুঝবটা কি কম না। জানো এই দুখাই হাটে যাই ময়ালো মিলে দুল্লা দামান হেই ময়ালো জানি। আরো তুমি জানো জানি। তুমি কইয়া যাও। এই ঘরে তোমার আছে কন্যা, দেখছ কইছে কত বড়? হইলো তো কও কও, কইছি কথা ঠিক ঠিক। ভাবছো না কি দিবা রাতি হোক না কন্যা শাদি, এই না তোমার ইচ্ছা? কইছে কথা সাচ্চা, তোমরা সময় মুরব্বী ডাকে বলে বাই, আমি হইলাম মায়া মানুষ, বুঝি কি আর ছাই। চিন্তার কিছু নাই। তো দেখা শুনে বিয়া শাদি তোমরাই দিয়ে দাও। এই তো আসল কথা। হ্যাঁ
সোনার সাত ফাইবা ঘরে রূপাই গো রূপাই মিয়া তুমি জানো না গায়ে হইছে কত রটনা আরে রুফাই লগে দিলে বিয়া মানার আমার থাকতো না ওরে তুমি অবলা নারী বলবে এই অত কি আর বুঝতে পারি কন্যা আছে শিয়ান ভারী তারা যেমনি ভারী বিদায় করে কিন্তু ওই গাছ না সরের মোল্লা করতে পারে হল্লা তৌবা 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 এই রূপাই যেমন আসল শাসা সাজু তেমন জমিন খাসা এমন জমি করিবে হরণ মরবে তবে সরের রাবণ এ কথা কইলাম যাসব জানবা হুকুম দিছে আল্লাহ আরে রুফাই নামে নিন্দার ওটাই ওই মালদার মোল্লা আরে বিয়ার পরে হইব ভারী রূপাই পাল্লা কাটা দিয়া তুলবা কাটা ওই তাতো মুখে পড়বো সাদা কথাটা ওই আবার কই রূপাই লোকেই সাজুর বিয়া কইলাম আমি তো খাই নিয়া বড় তুমি ঠিক ঠিক কইলাম আমি ঠিক এই দিন বড় খুশির দিন রূপাই সাজুর আজ মালা বদলের দিন অর্থাৎ স্বাধীর দিন এই স্বাধীর জন্য আত্মীয় কুটুম্ব পাড়া পড়শির মধ্যে যে কত জোর ঝামেলা গেছে তা আশা করি অজানা নেই আপনাদের আপনাদের মধ্যে ওই যারা দাবাত পেয়েছেন এই স্বাধীতে নারী নক্ষত্র সবই তাদের জানা প্রিয়ার মহব্বতের পরে স্বাধীন কারণ ওই খুশিতে যে খুব বেশি একটা বাড়াবাড়ি সেইটা এই দয়া করে আপনারা বুঝা নেবেন দর্শন দর্শন যাই করেন আপনারা আমি মিশা করতে পারি না দেখতেছি গায়ের শিয়ান কন্যারা আমি আর চোখে চাই তবে গায়ের মেয়েগুলোর লজ্জার ঠেলায় এই কাগজ হাত মুখগুলো দেখানোর বড় একটা সুবিধা নাই কারণ ওই নয়ন শক্তিকে আমি ব্যবহার বলছি তবু ওই আমার তরফ থেকে এই চেষ্টার কোনো কসুর নাই এই যে আল্লাহর হাতের ওই আসো ভাই না খান যদি এই মুহূর্তে আমার হাতে থাকতো তো দেখাইতে পারতাম বাজান চল যাই চল মাঠে নাং ভাই ও বাজান চল যাই চল মাঠে নাং ভাই ও বাজান গরুর কাঁধে নাঙ্গল জুয়াল ঠেলতে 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 ও বাজান গরুর কাঁধে নাঙ্গল জুয়াল ঠেলতে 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 ও বাজান চল যাই চল মাঠে নাং ভাই ও বাজান চল যাই চল মাঠে নাং ভাই ও চাষি ভাই আমরা কিষান কাজ করি ভাই খেতে খামারেতে রে ভাই খেতে খামারেতে ও চাষি আমরা কিষান কাজ করি ভাই খেতে খামারেতে রে ভাই খেতে খামারেতে সময় মতো কেন সময় মতো হাতে পাই না খেতে রে চাষি ভাই বাজান চল যাই চল মাঠে না
বলে রাখছি পরে কিন্তু তবে কাল যা কইরেছ শুনছ সারা রাত ভোর যদি আজকেও বাঁশি বাজাও তবে তবে সিন্দুরও করো না কাজ হলো না শোনো না এই কোথাও বানবো না খুলছি এই কানের দুল আচ্ছা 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 এই হার মানছি গো হুজুর, কিন্তু এই বেচারা বাঁশির কপালে এত বড় সাজা, সিঁদুর, খোপা, কাজল, আবার দুল। আচ্ছা দাঁড়া দেখাই মজা। শোনো বাঁশির তো সাজা হলো, কিন্তু যে বাজালো এই অধম অধম যদি হয় ভয়ানক প্রতি দণ্ড দেও সখী, এই দিনু মাথা পাতে। এই দণ্ড তোমার আরো কাছে আসুন, সুন্দর কইরে বাঁশিটা ধইরে আমাকে শুয়ে দোলা দিয়ে তোমার সুরে ঢেবে আমার মনটা ভইরে দাও না গো। জীবন তারা কেড়ে নিয়েছে। যে বাঁশের বাঁশি বাজিয়ে একদিন তুই সবার মন হরণ করেছিলি, আজ সেই বাঁশেরই লাঠিতে তোর সাথে সবার অধিকার কায়েম করতে হবে রূপাই। বাঁশির বদলে হাতে তুলে নেই লাঠি, লাঠির বদলে ফিরিয়ে দেয় বাঁশি। বাঁশি বদল করতে মন বড় কান্দে নারীর উপায়। ওরে আমাদের যে প্রাণ কারা বাঁশি বেজে উঠেছে, সেই বাঁশি এবার তোকে বাজাতে হবে উপায়। যন্ত্র হাতে নিয়ে যারা আমাদের পেটে লাথি মারছে, আমাদের জান খতম করতে চাইছে, তাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম জেগে উঠেছে। জেগে উঠেছে গায়ের ছেলে বুড়ো জোয়ান। তুই সেই জীবন মন্ত্রে জাগাবি প্রাণ। সে যত বড় মালদার হইয়া হোক, গোটা গায়ের বাসন মন্ত্রের মিছিলের জোয়ারের সামনে নস্যাৎ হয়ে যাবে উপায়। হুঙ্কারে পেটে পড়, মেঘের মতো গর্জন করে ওঠ, বিদ্যুতের তেজে ছাপিয়ে পড়ে ওই লুটেরা অত্যাচারীদের নিজেদের অধিকার বুঝিয়ে দেন উপায়। আমরা গায়ের সব খুশি ভাইরা মিল্লা তা দিয়া পারি
কাঁথাটি বিছায় বসিল সজনী হরুণ মনে শুনি কাঁথাটি বিছায় বসিল সজনী বধূরে মনে বধূরে মনে কত কি নকশা ধরিল তাহার কত কি নকশা ধরিল তাহার আখির জলে বিরহিনী আখি জলে আখি জলে সাধু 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 কে কে গো ও কত মিছো এতক্ষণ রাতে মনে হলো তোমার আমি যে আর বাসে না গো আর যাই না তুমি কাজে করো না তুমি জানে মারতে যাও তার ঘরে তো ছেলে মেয়ে আছে বউ আছে আমার সব শেষ হয়ে গেছে আমার হাতের বাঁশি খসে গেছে বাঁশি আর শুনবা না রাইতের বেলা ওই কাশির গান না ও কি কথা কও লড়াইয়ে এই বাঁশি হাতে আমি যে কত মাথা হাত পা ভেঙেছি আমি তো আগে বুঝি নাই এতে এতে আমার সাধুর মাথার সিন্দুর লঘু বউ লঘুতে সব লালে লাল যদি জানতাম যে ওই লঘুর নদীতে ভাইসা যাইব আমার বুকের মালা খইসা যাইব তোমার আসলের সোনা তবে যে আমি কি করতাম তোমার সব কথা আমার দেহ কোনখানে ব্যথা তোমার তারা বুঝি তোমার খুব কই দেখি কোনখানে লেগেছে বেশি আমার দেহ আমি তোমার সব ব্যথা লেগেছে বউ খুব লেগেছে কিন্তু সে মোর গায়ে নয় গো তোমার শাড়ির আঁচল চেয়েছে তাতে কখন ভেঙেছে হায় রে ভেঙেছে তোমার পায়ের কারু ছিঁড়েছে তোমার গলার হার আর বাঁচবে না আমার বাঁশি তোমার আমার এই শেষ দেখাবো না গো না আমার ধান গায়ের রক্ত জল করা ধান আমার ক্ষেতের সোনার ধান ওই ধানের কি আমার সাধুর চাইতে কম দাম আমি জানি না
আমি জানি না আমি কি সব ভাবলাম, কিন্তু খুন চেপটা গেল মাথায়। বউ, আমার হাতে কত জখম, কত খুন। ওই মালদার জানোয়ার মোল্লা পুলিশ লেগে দিছে আমার পিছে। আমার খুন ধরা, আমারই জমি, অথচ আমি খুনি। সব দেখেন দাবান। আর আমরা লক্ষ্মীটি শান্ত হও, একটু হাত মুখ দাও। সাজু, আমি আসামি। তোমারে শেষবারের মতো দেখতে এসেছি বউ। তোমারে ছাড়তেছে আমার বুকটা ফাইটটা যায় গো স্বামী। বুকের আসন দিয়া আমি সেই ব্যথারেও চাপতে পারি, কিন্তু আমার এই পুরা রূপের আমি কি দিয়া থাকি গো। না সাজু, না সাজু, দিন দুঃখের যারে সারার কেহ নাই, এই আল্লাহর হাতে আল্লাহর পথ সফিয়া তো জানি। রাইতের বাকি নাই। আমি চাই, আমি যাই। এই শেষ কথা, আর কোনো কথা নাই বুঝি। তোমার চোখের জলে আমার চোখের জল রে, ক্ষমা করো গোসই, ক্ষমা করো। দুঃখ রে পাহালে লেখা, ও দুঃখ আর কত সয় প্রাণে, আর কত সয় প্রাণে দুঃখ, আর কত সয় প্রাণে রে দুঃখ। ও দুঃখ আর কত সয় প্রাণে দুঃখ রে, পালে লেখা, ও দুঃখ আর কত সয় প্রাণে। কিরে কালু, ধান কাটা শেষ? আজকে শেষ করলাম। হয়েছে রে, তোর মনটা যেমন খারাপ লাগতেছে। আজকে এই দিনে রূপার কথা বড় মনে পড়ে। তোর আর মনে পড়ে না? পরে রে, পরে। আরে যা করো তো ফিরাই, কিন্তু রূপাই মামলা মুকদ্দমা তো উঠতে গেছে সব। লড়াইয়ে তো আসামি আসলো, খালাস হইয়া গেছে সব। লড়াই? আরে রাম রাবণের যুদ্ধ দেখি নাই, কুরুক্ষেত্রের যুদ্ধ দেখি নাই, কিন্তু এই লড়াইয়ের কথা মনে হইলে আমার শরীরটা শিরশির করে যাবে। যখন ওই জমজমাইয়া জেগে উঠলো গায়ের ভাইরা, মোল্লা সাহেবের কেরলা মাতেরা রাস্তাটা কই না, কিন্তু মাইরের ঝালটা যে আমরা অন্য হজম করে উঠতাম পারলাম না রে কালু। পারলো না মুঠ এই রূপা। বছর গুইরা গেল, ক্ষেতের ধান উঠা আবার আমরা সোনার ধানে ক্ষেত তমতমাইয়া উঠলো। আর রূপাই? আরে রূপাই
যেই রক্তের নদীর ভাই লাড়িতে বইছে তাও তো শুকাইছে না ভাই বই উপরে এমন সাতটায় এমন শক্তি যে আমরা দিছে না রে ভাই আমরা দিছে না ওরে কালু জানোস এই জনি মনে হয় আমার মনটা মানে না। বুকটা দেখি দেখি জ্বলে আর একবার ভাইবা দেখতো বেচার এই সাজুর কথাটা তার দিকে তো আর সাউন্ডই জানা আমরা হকগোলের কপাল ফিরাইতে গিয়া কপাল বানছে শুধু নিজের একলা কত খুঁজলাম তারে কিন্তু কই কালু হ্যাঁ চল ফাট বেচা খুঁজতে দেখি তারে কই ফাই আমার তো আর ফাট নাই রে তবু ফাইট দৌলতে আছে কিছু ধান এখানতে না কিছু ধান বেচিয়া তারে খুঁজছে আনো তবে হ্যাঁ খুঁজছে আনুমই তারে চল ভাইজানেরা ভাইজানেরা শাশুর মার গলা না ও এমনই লাগতেছে অভাগিনী মায়ের একটা কথা শুনবানি কি কথা কোন মা মা কোন মা মা ডাকছো তো মায়ের বুকের ভিতরটা একবার দেখতে যাও রে মা দেখি দেখি চোখের আগুনে বুকটা আমার চইলা যায় তোমরা ঘরে সিগারেট নিতে পারো না আর হারানো সিগারেট আইনা দিতে আমার শাশুড়ি বাইরে কোনা বাবারা কই দেখছো তারে কই দেখছো বছরটা কাইটা গেল সতের শেলোর মতো সতের ফেনার মতো দুঃখের সাহেবের কাজও আমার ভাসে আসলে টন্ডারে আর কুইচা পাই না তার কাছে যায় কেউ তার বুঝতে পারে না খুদার কসম খাও কোন বাবা কই দেখছো তারে কোন বাবা কবে ফিরবো ফিরবো মা ফিরবো কবে ফিরবো এই তো আর কদিন কবে কোন দিন কোন দিন ওই তো অল্প কম মাস কোন মাস ফাগুন সই না আষাঢ় শ্রাবণ না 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 মা ভাদর মাসে ফিরবো হ্যাঁ ভালো ভাদর মাসে ফিরবো বেশ আমি গিয়া কই আর কাঁদিস না শাশু ভাদর মাসে ফিরবো আমার শোনা যাবে আর কাঁদিস না চল আমরাও যাই কথা যদি মনে পড়ে সখী যদি কোনো ব্যথা লাগে দুটি কালো চোখ সাজাইয়া নিও কালো কাজলের লাগে সিন্দুর খানি পরিও ললাটে মরে যদি পরে মনে রাঙা শাড়ি খানি পরিও সজনী সাহিও আর শিকনে মোর কথা যদি মনে পড়ে সখী যতনে বাঁধিও চুল হালসে হেলিয়া খোপায় বাঁধিও মাঠের কলমি ফুল যদি একা রাতে ঘুম নাহি আসে না শুনি আমার বাঁশি বাহুখানি তুমি এলাইও সখী মুখে মেখে রাঙা হাসি শাশু শাশুড়ে মা আমার মা আমি আর সইতে পারি না আর আমি ওরে আমি তো তোর মা মা পরানে তোর ভুল কথাটা জানা নাই কো তোর মুখটা ওই তো ভাদ্র মাসে হলো শেষ হয় নাই সকল জ্বালা নিবাইয়া শোনা জাদু আমার এ মাসে আইব জানি মা আইব তোমারও কি ব্যথা আমি বুঝি না বুঝি গো সব আমি বুঝি কিন্তু তার চেয়েও যে
আমার বুকে। কাঁদিস না মা, কাঁদিস না, কাঁদিস না। মা মা আমার এই নকশি কথা খান একটু ভালো করে মেলা দাও না গো মা। দেখ আমি শেষ ছবি খান আঁকতে পারি কিনা গো। আমি কেনে বাপি রীতিরে করে না দুঃখে জনম গেল রে কান্তে জনম গেল আমার কান্তে দুঃখে জনম গেল রে আমি কেনে বাপি রীতিরে করলাম দুঃখে জনম গেল রে। মা মা কি রে সাজু, শোনা মা আমার। মা গো আমি যদি তোমারে ফাঁকি দিয়া যাই এই কথা খান তুমি আমার কবরে বিছায়া দিও মা। সকাল সাজে কুয়াশার জল এরি বুকে কান্দা শুকায়া যাইব। আর কি কথা শাশু, আর যদি ফিরে আসে গো মা তোমার শোনা যাত জানি তারও চোখের জলে আমার ওই কবরের মাটি ভিজব গো। শাশু আর সইতে পারি না। তার কান্না শুনে হয়তো হয়তো আমারও কবরের ঘুম ভাঙা যাইব মা। শাশু কইতে দাও মা আই ব্যথা কেমনে কইরে শোয়া যায়। শাশু তুমি তারে বুঝাইয়া দিও গো। আর তার 2 ফোঁটা চোখের জল যেন ফেলে আমার নকশি কাঁথার বুকে এই কথাটা তারে বলে দিও মা। আমার যত ব্যথা যত কান্না সব এই কথায় নকশি কইরে আমি রেখে গেলাম মা। তাই কথারে আমার শাশু কবরে বিছায়া দিও আর বলো আমার ব্যথাটারেও যেন তার ব্যথা শুনে মিল কইরা দে। শাশু মা ওই শুনছো ওইটাকে শোনার তোর ওইটাকে ডাকা দিয়া বাসি আমার শাশু বড় স্বাধীন না। শাশু শাশু
নকশিকাতার মাঠে আসার কথা ছিল বাবুরা, কোন ফাঁকে যে এখানে এসে গেছি আপনাদের কি বা কোনো হুঁশ নাই। কিন্তু গো বাবু, আমার কি বেহুশ হইলে সাজে? আমারে যে বড় মুখ করে কান্ডারি সাজিয়েছেন, এই নকশিকাতার মাঠে আসার আগে বাবুরা কি কোনোদিন শুনছেন কোন আউল বাউল রাখালিয়ার কণ্ঠে এই নকশিকাতার গান? কেউ বলবেন শুনছেন, কেউ বলবেন না। কিন্তু ওই বাঁশি শোনেননি এমন কেউ নাই। কালার হাতের ওই ডাকাতিয়া বাঁশি গাইতে গাইতে আমাদের কি গান শুনিয়ে গেল গো, কার গান শুনিয়ে গেল? চলো না ভাইরা, চলো না, আমরা হেতায় হোতায় ছড়িয়ে গিয়ে আমাদের কালো মানিককে খুঁজে বেড়াই। যদি তার দেখা মিলে যায় তবে তার প্রিয়ার স্মৃতি জাগায় বলবো, প্রিয় হে, প্রিয়া তোমারে ভুলে নাই, আমরাও ভুলি নাই। আর বলে দাও তোমার হাতের ওই ডাকাতিয়া বাঁশি কি গান গাইল? ওই ডাকাতিয়া বাঁশি সোনার ধান বাঁচাতে গিয়ে সাদের সাজনে যে হারায় যায়, সে গান কোন গান? যে গানে টান পড়েছে আমাদের বুকে। নকশিকাথা মাঠের কথা হয় রে শোনো, বাঁশি বাজিতে কয় ডাকে ভাবলে। নকশিকাথা মাঠের কথা হয় রে সমাপন, বাঁশি বাজিতে কয় ডাকে ভাবলে। একটা সুরে বাজে উঠে দেখো না রে মন, ভেবে দেখুন ও বাবুরা পরে কিনা। নকশিকাথার মাঠের কথা হয় রে সমাপন, বাঁশি বাজিতে কয় ডাকে ভাবলে। রাবণের রাজা করলেন হরণ সোনার সুতারে, উদ্ধারিল রামবতার মনে পড়ে। নকশিকাথা মাঠের কথা হয় রে সমাপন, বাঁশি বাজিতে কয় ডাকে ভাবলে। বংশের হাতে সার্কাস হলো এই ধরনী, উদ্ধারিতে অবতীর্ণ কৃষ্ণ গুণমণি। নকশিকাথা মাঠের কথা হয় রে সমাপন, নকশিকাথা মাঠের বাঁশি বাবুরা